ওরে ভাই রে ভাই, এই ছেলেটা থাইল্যান্ড থেকে স্পেশাল 2টা বসি কিনে নিয়ে আসে, তারপর হাট থেকে পাটা ভেড়ার স্পেশাল 2টা বিচি কিনে নিয়ে এসে বসিতে লাগিয়ে দেয়। কারণ সে দেখেছে পাটা ভেড়ার বিচি টোপ হিসেবে দিলে তার গন্ধে অনেকগুলো মাছ এসে হাজির হবে। টোপ লাগানো হয়ে গেলে বসিটা পুকুরের ভিতর ফেলে দেয়। বসি ফেলার 1 মিনিটের মাথায় হঠাৎ করে বসিতে কি যেন আটকে যায়। এত বড় কিছু আটকে যাওয়ায় ছেলেটা চিন্তা করে থাকে এটা মাছ নাকি অন্য কিছু, কারণ মনে হচ্ছে ছিপটা এই বুঝি ভেঙে নিয়ে চলে যায়। তো আল্লাহ বিল্লাহ পড়তে পড়তে কাছে টেনে নিয়ে এসে তুলে এমন কিছু দেখতে পাই যা দেখলে তুমি অজ্ঞান হয়ে যাবে বন্ধু। তবে সেটা দেখার আগে কাবা ঘর এবং বাবা মাকে ভালোবাসার কত কত মানুষ আছে তারা সবাই ভিডিওতে লাইক করে দিন। জানি যারা সত্যি সত্যি ভালোবাসে কমেন্টে অসংখ্য লাভ পাঠিয়ে দিয়ে বিজয়ী করবে। আরে বন্ধুরা, হাই হাই, এ করছে কি আসলে তো সত্যি সত্যি বিশাল বড় একটা মাছ ধরে ফেলেছে।